ভালো, খেয়ে দিয়ে বলবো কেমন হয়েছে। এই যে দাদা আজকেও মাংস খাচ্ছে, এতদিন খায়নি, এতদিন ফিশ খেয়েছে, এটা বলবো। এরা প্রতিদিন আমাকে দেখিয়ে দেখিয়ে মাংস খেয়ে নেয়, দাদা আমারও তো খেতে ইচ্ছে করে। একদম আজকে খেয়ে গুড মর্নিং। দেখো আজকে আমরা রেডি হয়ে গেছি, আমাদের গাড়িও রেডি হয়ে গেছে, ওদিকে দাদার গাড়িও রেডি হয়ে গেছে। এখন আমরা বেরোবো। এখানে ছিলাম, এখান থেকে পুরী এনজয় করলাম। এবার আমরা চলে যাব আরও একটা ডেস্টিনেশনে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন আপাতত সবাই রেডি, তো বেরোনো যাক, চলো। জয় জগন্নাথ।
জরুরি। আমি ইনস্টাগ্রামে কিছু কথা বলি। রাধা রানী সিঙ্গার আর কথা বলি। কলকাতায় ওই দিকে চলে গেল, আমরা যাবো এই দিকে। কোথায় যাচ্ছি ওটা দেখতে থাকো। অনেকটাই চলে এসছি, দেখো গাড়ি রেখে, আমাদের গাড়ি আর ওই যে দাদার গাড়ি রেখে ওরা একটু টয়লেট গেছে। অনেকটাই জার্নি, প্রায় 350 কিলোমিটারের জার্নি ছিল, তো অনেকটাই চলে এসছি। আর কিছুটা জার্নি বাকি আছে। এখানে ফুল ট্যাঙ্ক ফিউল করে নিল। চলো ওরা আসলে আমরা বেরিয়ে পড়বো। দুপুর 1:39। এখন আমরা পৌঁছে গেছি কেওনঝড়ে। তোমাদেরকে বলেছিলাম যে পুরী থেকে কলকাতা যাব না কোথায় যাব, তোমাদেরকে অবশ্যই বলবো, জানাবো। তো এখন আমরা পৌঁছে গেছি কেওনঝড়ে। পুরী টু কলকাতা না, পুরী টু কেওনঝড়। এখন আমরা সাইট সিইংয়ে বেরোচ্ছি। যেহেতু পুরী থেকে আসলাম, একটু টায়ার্ড ছিলাম, তাই ফ্রেশ হয়ে নিলাম। এখন সাইট সিইংয়ে যাবো, তার আগে লাঞ্চ, দেন সাইট সিইং করবো। তো সেগুলো তোমাদেরকে দেখাবো যে কেওনঝড়ে কী কী আছে। কেওনঝড়ে বাইক ট্যুর সত্যি অসাধারণ ছিল, খুব সুন্দর ছিল। চলো এখন লাঞ্চটা সেরে নিই। লাঞ্চে কী করছি, মানে কী খাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, যেটা করি। তাহলে চলো, আমরা আছি এখন এটা আমার রুম আর এটা দাদা আর প্রীতমের রুম। তোমাদেরকে আমি পরে দেখাবো। এখন লক করে দিচ্ছি যেহেতু যেতে হবে। দাদা তোমাদের ভিডিওতে নিচ্ছি। হ্যাঁ, তোমাদের হোটেলটার নাম একবার বলো। कुमार हाईलाइट। আচ্ছা, তোমাদের হোটেলের রেঞ্জগুলো? पहले स्टार्टिंग का था 600 से स्टार्टिंग हो रहा है, और नॉर्मल टाइज होता है, और डबल बेड सब है 2000 प्लस जीएसटी से स्टार्टिंग होता है। ওনাদের কিন্তু বিহেভিয়ার গাইস সত্যি খুব ভালো। আমরা এসে 3 জন এতটা ট্রাভেল করে এসেছি, ওনাদেরকে বলাতে ওনারা কিন্তু অ্যাফোর্ডেবল, আমাদের অ্যাফোর্ডেবল হোটেল ওনারা দিয়ে দিয়েছেন। থ্যাঙ্কস টু ইউ দাদা। তো চলো আমরা এখন লাঞ্চের জন্য বেরিয়ে পড়ি। এই যে আমাদের প্রীতম হাত ধুই অলরেডি রেডি হয়ে গেল খাওয়ার জন্য। এই টেবিলটা আমাদের 4 সিটের টেবিল আছে। একদিকে আমরা হেলমেটটাকে স্টে করে দিয়েছি। আর এখন খেয়ে নেব। 3টে চিকেন থালি অর্ডার করেছি। চিকেন থালি এখানে 130 টাকা করে বললো, রিজনেবল প্রাইস আছে, ভালো। খেয়ে দিয়ে বলবো কেমন হয়েছে। এই যে দাদা আজকেও মাংস খাচ্ছে, এতদিন খায়নি, এতদিন ফিশ খেয়েছে। এতদিন ধরে না, আমি একদিনই মাছ খেয়েছি, বাকিগুলো সব ভেজ। হ্যাঁ, সব ভেজ। আজকে মাংস খাচ্ছে, কি হয়েছে জানি না বলো।
এরা প্রতিদিন আমাকে দেখিয়ে দেখিয়ে মাংস খেয়ে নেয়, দাদা আমারও তো খেতে ইচ্ছে করে একদম না। একদম একদম সবই। আজকে খেয়ে দেখি। চলে এসছে খাবার, এই যে তিনজনে। দাদা ভীষণ খিদে পেয়ে গেছে, আমি শুরু করে দিয়েছি। খেতে শুরু করে দিয়েছে। দেখো চিকেন থালিতে চিকেন, রায়তা, এটা আলু করলা ভাজা আছে, ডাল, পাঁপড় ভাজা আর রাইস। চলো আগে খেয়ে নিই, সবার ভীষণ খিদে পেয়ে গেছে।